বাড়ি কালার করে ভাবছিস খুব সুন্দর লুক, বাড়ি আয়নায় গিয়ে দেখ গা বান্দরের মতো মুখ। তুই পন মারাগা মাথায় কেটে দেবো, এখানে চটপটে মরে যাবি। আমার নাম ডলি, আমাকে যে উল্টো পাল্টা বলবে তার ধরে মেরে দেবো পুলি। রাতের বেলা বলে ছেড়ে দিলাম, দিনের বেলা হলে মেরে গাঁড়া ভেঙে দিতাম। বাড়ির রেশনের চাল, তাও আমি চুল করেছি লাল।